কামার শিল্প পৃথিবীর অন্যান্য শিল্পের মধ্যে অন্যতম প্রাচীনতম শিল্প। লৌহ যুগ শুরু হওয়ার সাথে সাথেই কামার শিল্পেরও সূচনা হয়। কৃষিকাজের জন্য লাঙলের ফলা তৈরি করা এই শিল্পের অন্যতম বিশেষ কর্মসৃষ্টি। লাঙলের লোহার ফলা তৈরি কৃষিকাজকে অনেক ধাপ এগিয়ে নিয়ে যায় এবং মানুষের সভ্যতারও অগ্রগতি ঘটায়। শুধু তাই নয়, দা, কোদাল, কুড়াল, শাবল, বটি, পেরেক, ছুরি, কাস্তে, নিড়ানি, খুন্তি এই সমস্তই কামার শিল্পের অবদান। কামার শিল্পীদের কর্মকার বলা হয়। আমাদের সমাজে বহুদিন আগে থেকেই এই কর্মকারগণ রয়েছেন। তবে দুঃখের বিষয়, উচ্চ সমাজে তাদের কোনো স্থান ছিল না। মূলত শূদ্র শ্রেণীর মানুষেরা এই কাজকে পেশা হিসেবে গ্রহণ করতেন। প্রচলিত লোককাহিনী মতে কোনো এক শূদ্র মহিলার সঙ্গে দেবশিল্পী বিশ্বকর্মার প্রণয় থেকেই কর্মকার বা কামারের জন্ম হয়। সমাজের দৃষ্টিভঙ্গিকে বাদ দিয়ে বলতেই হয় যে কামার শিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের দিন রাত জ্বলন্ত গনগনে আগুনের সামনে বসে হাপড় টেনে, হাতুড়ি পিটিয়ে, যথাযথ বুদ্ধির প্রয়োগ করে একটি একটি করে জিনিস তৈরি করতে হয়। লোহা পেটানোর কর্কশ শব্দ, পোড়া গন্ধ, পোড়া লোহা থেকে বিচ্ছুরিত আগুনের স্ফুলিঙ্গই যে কোনো কর্মকার দোকানের পরিচিত ছবি। বর্তমানে মানুষের চাহিদা বৃদ্ধি পাওয়ায় শহরে ও গ্রামে কামারের দোকান দেখতে পাওয়া যায়। তাদের আরাধ্য দেবতা বিশ্বকর্মা। ভাদ্র মাসের নির্দিষ্ট তিথিতে মিষ্টান্ন, চিড়ে, গুড়, ফুল, ফল, চন্দন বাটা, গঙ্গা জল, কাপড় ও রৌপ্য অলঙ্কার দিয়ে পূজার্চনা করা হয়। একই সময়ে কামারদের ব্যবহৃত যন্ত্রপাতি সমূহকেও উপাসনা করা হয়। একবিংশ শতাব্দীতে এসেও কামারদের চাহিদা এতটুকুও কমেনি। তারা আপন সংস্কার, ঐতিহ্য, শিল্পরীতি নিয়ে আপন মহিমায় সমাজে অবস্থান করছেন। আর আজ তারই একটি ছোট্ট নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম। Gracias.